হ্যালো হ্যালো। আচ্ছা আপনারা কেউ চলে যাননি দেখছি, টুক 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 করে সবাই বসে, না সবাই বসে আছে, সবাই ভালো কথা বলে, কীর্তনের মজা খোলে, কবির মজা বলে, আর ডালের মজা তলে নাকি বলছেন, মেয়ে ছেলের মজা হয় বাপের বাড়ি এলে, আর জামাই বাবুরা মজা পায় ছোট ছোট শালি থাকলে। আচ্ছা বললে হারি, এই তো আমি সেইটাই ভাবছিলাম যে কখন এই কথাটা বলবে, ভালো সময়ে থাক, ভাত ভালো সময়ে ভালো নয়। আচ্ছা আমরা দুটো মেয়ে ছেলে, কিন্তু দাদা বাবু রাতের বল দিয়েছে, তাহলে একটা বেটা ছেলে একটা মেয়ে ছেলে হয়ে যায় না কি বলছেন, সেই জন্য বলছি অতীত মিষ্টি কথা বলতে এলাম, মিষ্টি ঝরা রাত, মিষ্টি কথা বলতে এলাম, মিষ্টি ঝরা রাত, মিষ্টি কথা বলতে এলাম, মিষ্টি ঝরা রাত। তুমি দ্বার খুলে দাও ও সুন্দরী, তুমি দ্বার খুলে দাও ও সুন্দরী, থাকতে নারী ছিলে, মিষ্টি কথা বলতে এলাম, মিষ্টি ঝরা রাত, মিষ্টি কথা। আমি আছি ঘরের ভিতরে, আমার গলার স্বর দেখে তুমি চিনতে পারছো না, আমি কি প্রথম দরজা ধাক্কা মারতে আসছি নাকি, আমি তো নিত্য নিত্য আসি, আমি তোমার ভালোবাসা নিত্য করি যাওয়াই আসা, নিত্য করি যাওয়াই আসা, আমার ভালোবাসা যে না তার বাবা মরে গিয়েছে, হ্যাঁ তা ওই দশ দিনে ঘাটের কামান হবে, এগারো দিনে বাড়ির সাধ্য শান্তি হবে, বারো দিনে দিন আমার সঙ্গে দেখা করতে আসার কথা, আমার যে জন ভালোবাসা কথা আজকে আসা, বুঝি তোমার কথাতে মিষ্টি কথা, গলা ভাষা ভাষা মনে হচ্ছে হাসা, এখন আমার গলাটা ভাষা ভাষা লাগছে দাদা বাবু, আমি জলে পুড়িয়ে ভিজিয়ে রোদে হোক বেশি করেছি, আতঙ্কের ভাত খেয়েছি, পাবনে আছে যে আমি যোগ্য বই তোমার কান্দা আছে, তাহলে আমার গলা ধরবে না, ও গো জলে ভিজে রোদে পুড়িয়ে আমি বলি কথা তোমায় ধরে, বলি কথা তোমায় ধরে, আমার বাবা যখন গেছে মরে, এত ভোগ খুশি আমি করে গলা গেল ধরে, তোমার বাবা মরেছে না কি হয়েছে কিভাবে গলা ধরেছো তোমার দেখা দরকার নাই, হ্যাঁ তুমি ভালোবাসা ভালোবাসা করছো আমি তোমাকে মানতে পারলাম, আমার মনে হচ্ছে আমার ভালোবাসা যদি হবে শোনো কথা তোমার কাছে বলি আমি হাই, ওরে সত্যি কথা বলি আমি তোমারে জানাই, তোমার হাতে অঙ্গরিখানা আমার দেওয়া হইলো, ওরে তার মধ্যে তে নাম লেখা গো তুমি শুনে চলো, বলে নাম লেখা একটা অঙ্গরি দিয়েছি, ও ওই অঙ্গরিটা আমার কাছে আছে থাকতেই পারে, আমার হাতে অঙ্গরি দেখতে পেয়েছে অনেক গুণা, তুমি করো না তো আলা চালা দরজা খানা খোলো,
শালা, তোমাকে ধরিয়েছে তাই ঝালা পালা। তবে আর একটা প্রমাণ দেবো, তবে শোনো, ঘরে আমার শালা আছে, ঘরে আছে একজন শালা। জগৎপতিকে তুমি বলেছিলে, তোমার মনে নাই? তুমি বলেছিলে, ঠাকুর গো শোনো কথা কানে, তুমি যদি যাবে চলে থাকিব কেমন, তুমি যদি যাবে চলে থাকিব কেমন। আমি জানি জানি অন্তরে জানি, এ ছেলে কেমন করে জানলো আমি বুঝতে পারছি না। তো ভাই দেখো দরজা খুলবো মনে হচ্ছে নাকি বলছ, আর অপমান আছে জানো কি গো, তোমার গোপন সঙ্গে আছে কালি। কিন্তু তুমি যে সেই কথাটা বললে, ওই যে সেই শালগ্রাম শিলা নাকি বললেন, ওইটাই তো আমি দিয়েছিলাম, মনে পড়ছে না? ওইটা তো সে আমার ভালোবাসায় দিয়েছিল। তুমি বললে, আমি বললাম চিন্তা, আমি জীবনে মরণে শয়নে স্বপ্নে দেহাই, তোমায় বড় ভালোবাসি গো তোমারে জানাই, আমি তোমায় ছাড়া থাকতে পারব না, তবে শোনো কথা কানে, তোমার সময় দিয়ে গেলাম আমি জগৎপতি সযতনে। সে কথা কেউ জানে না, সে জানে শুধু, সেই তো একমাত্র জানে, আর তো কেউ জানে না। তবে সেই আমার ভালোবাসার মানুষ কি আমার সেই দরজার কাছে এসে দাঁড়িয়েছে? আমার আর কি মন ঘরে থাকে গো, ভালোবাসার মানুষ যদি ডাকে রে, মনে কি আর ঘরে বসে থাকে রে, ভালোবাসার মানুষ যদি ডাকে রে, মনে কি আর ঘরে বসে থাকে রে। সে ভালোবাসা মানুষ কত কষ্ট করে এসেছে গো, চলে পুড়ে এসেছে, আর কি মন ঘরে থাকে গো। এইবারে ধীরে ধীরে কি কর্ম করি না, আমি দরজারে কাছে আমি যখন হাজির হলাম, সত্যি ভালোবাসা মানুষ দেখো দাঁড়ে দাঁড়াইয়ে রয়। হ্যাঁ চিন্তা, তোমার গাই আমি দুর্গন্ধ কিসে? কলার ভেলা, তাকে আমি ভেলা
ধরে কি করলাম নৌকা ভেবে তার উপরে ঝাঁপিয়ে পড়লাম। আবার ফিরে যাব বলে চিন্তা তারে বেঁধে রাখলাম আমি, এইবার তোমার এই বাউন্ডারি ঘেরাই এত বড় উঁচু পাচিল শুনি চিন্তা। তোমার দরজার গোড়ায় যখন আমি দাঁড়িয়ে পড়লাম একখানা রজ্জু আমি দেখতে বল পেলাম। রজ্জু হ্যাঁ দড়ি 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 সেই দড়ি ধরেই আমি ঘরের ভিতরে আসি। সদর দরজায় আমি দাঁড়াইলাম হইয়ে বল খুশি বুঝে আছি দড়ি চলো চিন্তা। ওই দেখো চিন্তা গো রজ্জু খানা দেখতে পাও তুমি, ওই দেখো নিত্য নিত্য আসবে বলে কেমন রজ্জু ঝুলিয়ে রাখতে শুনি। প্রতিদিন তুমি আসবে বলে আমি দড়ি ঝুলিয়ে রাখি, আজ আসবে না আমি কানেতে শুনেছি ওই তো রাখিনি কোনো দড়ি। এই বলে এইবার আমায় নিয়ে যায় প্রাচীরের ধারে গিয়ে যখন হাজির হয় ওই রাখে বলছে দড়ি ওটা তো দড়ি নয়, লক্ষ্য করে ভালো করে দেখো ওটা কি বা হয় ওটা বাবলে বাবে ও যে যুগলে যুগলে আজ হইল তখন এইখানে যুগল মিলন আমরা সঙ্গ করি